হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত যে কোনো মৌসুমেই সর্দি কাশির সমস্যা দেখা দেয়। এই সময় মাথা ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। যাদের ঠান্ডা অ্যালার্জির সমস্যা রয়েছে, এ সময় তারা সবচেয়ে বেশি বিপদে পড়েন। কেউ ছোটো সমস্যা ভেবে একে অপেক্ষা করেন, এটা কিন্তু ঠিক নয়। কেউ আবার সমস্যা এড়াতে ওষুধও সেবন করে থাকেন। তবে ঘরোয়া উপায়ে এসব সমস্যার সমাধান করা সম্ভব। জেনে নিন সর্দি কাশি দূর করার ঘরোয়া উপায়। নাম্বার 1, দুধ ও হলুদ। দুধ যে কোনো বয়সের জন্য সমান উপকারী। 1 গ্লাস গরম দুধের মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজে সংক্রমণ রোধ করে। ফলে সর্দি কাশির কষ্ট থেকেও রেহাই পাওয়া সম্ভব হয়। নাম্বার 2, আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়ি মেলাবার আদা কুচি করে গরম পানি বা গরম চায়ে দিয়ে পান করুন। এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। নাম্বার 3, লেবু ও মধু। লেবু ও মধুর মিশ্রণটি আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী। 1 গ্লাস গরম পানিতে 2 চা চামচ মধু, 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশি দূর হবে। নাম্বার 4, তুলসী পাতা ও আদা। 1 কাপ পানিতে কয়েকটা তুলসী পাতা ও আদা কুচি ফেলে ফুটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এবার এই পানি দিয়ে অত্যন্ত 2 বার পান করলে সর্দি কাশি কমে যাবে। নাম্বার 5, রসুন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সর্দি কাশির মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফ্লাগরাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। চাইলে 4-5 কোয়া রসুনকে নেড়ে দিয়ে গরম পানিতে তাক থেকে নিন। ঘি ভেজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলেও আরাম পাবেন।